হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আমি মিন্টু চলে আসছি আরেকটা নতুন ভিডিওতে। তো দেখেন গ্রামের ছেলেরা কিভাবে মাছ ধরে, মাছ ভালোভাবে রাখার প্রচেষ্টা করতেছে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই যে এখানে মাছ কাটাই করা হচ্ছে, আইর মাছ, ছোট বড় অসংখ্য মাছ দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এভাবে ভাগ করে রাখার কারণ হচ্ছে তারা বিভিন্ন দামে বিভিন্ন সাইজের মাছটা বাজারে নিয়ে বিক্রি করে। এই যে আইর মাছে দেখতে পাচ্ছেন ছোট বড় অসংখ্য আইর মাছ। এই যে সামনে একটা আইর মাছ অনেক বড়, জানি না কতগুলা পাইছে। তো দেখেন এই যে একটু ছোট, আবার কোনোগুলো আর একটু ছোট, কোনোগুলো বড়। এই যে এখানে অসংখ্য আইর মাছের পোনা। এই যে এখানে আরো একটা, দুইটা দেখতে, এই এখানে আরো একটা, তিনটা, অলরেডি তিনটা মাছ বড় বড় পাইছে। দেখেন কত সুন্দর আর মাছ। এইমাত্র আরও একটা, চারটা আর মাছ মূলত আজকে পাওয়া হয়েছে এই নদী থেকে। এই যে এরা মূলত মারে, এভাবেই প্রতিনিয়ত এরা মাছ মারে তালপাতা দিয়ে খালি হাতে। কোনো কিছু জাল দড়ি কোনো কিছু থাকে না, শুধু এটাই থাকে এদের মেইন মাছ ধরার উৎস। এভাবেই তারা মাছ প্রতিনিয়ত মারে। এই যে দেখেন কতগুলো আর মাছ, অনেক সুন্দর। এই যে এটা বাইম মাছ আর এগুলা আর মাছ। তো আমার ভিডিওগুলা যারা প্রতিনিয়ত দেখেন দেশ এবং দেশের বাইরে থেকে, তাদেরকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। এই যে এভাবে ক্যারেটের মধ্যে রাখানো হচ্ছে ভালোভাবে, যাতে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে সুবিধা হয় এবং মাছগুলো নষ্ট না হয়। এই যে ভালোভাবে রাখে। আর এখানে পাতিলের মধ্যে দেখতেই পাচ্ছেন জীবিত আর মাছের পোনা। এটা খাল বিল নদী নালা বিভিন্ন জায়গায় মানুষ নিয়ে ছেড়ে দেয়, আবার পরে সেটা বড় করে বিক্রি করে দেয়। আর এখানে এই যে ছোট মাছ, আর এই যে এরা প্রতিনিয়ত মাছ মারে, এরা হচ্ছে মাছ মারার টিম। এখানে আর মাছ রাখানো হয়েছে, ওখানে আর মাছের পোনা রাখানো হয়েছে, এখানে রাই মাছের পোনা। এই যে ঠান্ডা পানি দেওয়া হচ্ছে যাতে মাছগুলো ভালো থাকে, সুস্থ থাকে, ক্লান্ত না হয়, এই জন্য আর কি থাপড়ানো হচ্ছে। তো ফিশিং উইথ মিন্টু চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব মাই ইউটিউব চ্যানেল ফিশিং উইথ মিন্টু। আর সবাই সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর সবার সুস্বাস্থ্য কামনা করে আমি মিন্টু চলে যাচ্ছি। পরে দেখা হবে, কথা হবে কোনো ভিডিও। সবাইকে সুস্বাগতম।